হ্যালো এভরিওয়ান, ভ্রমণ.com এর আরেকটা নতুন ট্রাভেল সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমরা আছি খড়গপুর স্টেশনে। এখান থেকে আজকে আমরা রওনা দেব বিশাখাপত্তনমের উদ্দেশ্যে শালিমার চেন্নাই করমণ্ডল এক্সপ্রেসে করে। গাড়িতে প্যান্ট্রি কার রয়েছে। প্যান্ট্রি কার থাকলেও এখানে যে এই সিঙ্গাড়া বা এই জাতীয় খাবারগুলো দিয়ে যাচ্ছে, এগুলো বললো বাইরে থেকে নিয়ে আসে, যার জন্য সিঙ্গাড়াটা কিন্তু ঠান্ডা, খুব একটা গরম না। 3 পিস নিল 30 টাকা করে। আর অদৃশ্যা নিল একটা কেক, এই কেকটার দামও নিল 30 টাকা, চকলেট কেক। 6:41 বাজে ট্রেন ঢুকলো বালাসোর স্টেশনে। প্রায় ওই 4 মিনিট মতো লেট আছে, খুব বেশি লেট নেই। এখানে 5 মিনিটের স্টপেজ দেবে, তারপর কিন্তু ছেড়ে দেবে ট্রেন। খড়গপুর থেকে বিশাখাপত্তনম পর্যন্ত 7টা স্টেশন, আর যদি শালিমার স্টেশন ধরা হয়, শালিমার থেকে যদি যায় সেক্ষেত্রে 9টা স্টেশন পড়ে। শালিমার স্টেশন থেকে দুপুর 3টা 20 সময় ছেড়ে বিশাখাপত্তনম পৌঁছায় হচ্ছে ভোর 4টা 25-এ, মানে অ্যারাউন্ড ওই 13 ঘন্টা মতো সময় লাগে শালিমার স্টেশন থেকে। আর খড়গপুর থেকে যেহেতু আমরা যাচ্ছি, তো আমাদের সময় লাগবে ওই 11.5 ঘন্টা মতো। বিকেল 5টার সময় খড়গপুরের টাইম, আর পৌঁছেছে 4টা 25-এ, মানে ওই 11.5 ঘন্টা মতো টাইম। ট্রেন এই জাস্ট বাগনাবাজার ক্রস করলো। এইটাই হলো সেই স্টেশন যেখানে করমণ্ডল এক্সপ্রেসে অ্যাক্সিডেন্ট হয়েছিল। বালাসোর থেকে ক্রস করে এসে অ্যারাউন্ড 25 কিলোমিটার মতো ওই 2-3টা স্টেশন, এখানে যদি কোনো স্টপেজ নেই, কিন্তু অ্যারাউন্ড এই জায়গার মধ্যেই কিন্তু সেই ভয়ানক দুর্ঘটনা ঘটেছিল। বাইরেটা অন্ধকার আর ট্রেন খুব স্পিডে চলছিল, তাই বাইরে দেখার মতো কিছু ছিল না, তাই দেখালাম না। আর ট্রেন যথেষ্ট স্পিডে চলছে, মানে গেটের কাছে দাঁড়ানোটাও বেশ রিস্কি, সেই জন্য আমি চলে এলাম। আবার সিট রয়েছে, আবার উঠে শুয়ে পড়লাম। আর একটু পরে ডিনার করে নেবো, ডিনার করে নিয়ে ঘুমিয়ে পড়বো, কারণ কালকে আর্লি মর্নিংয়ে উঠতে হবে। 4টা 25-এ আমাদের টাইম, অ্যারাউন্ড 4টার দিকে উঠে রেডি হয়ে থাকতে হবে, কারণ ট্রেন যদি রাইট টাইমে চলে তাহলে কিন্তু ভোর ভোরই পৌঁছে যাবে। এখনো পর্যন্ত যা দেখা যাচ্ছে ট্রেন কিন্তু রাইট টাইমেই চলছে, ওই 4-5 মিনিটের ডিলে রয়েছে, খুব বেশি ডিলে কিন্তু নেই। আমাদের একটা সিট পড়েছে আপারে, আর একটা পড়ে সাইড আপারে। সাইড আপারে আমাদের সুপার পার অদৃশ্যা আছে, অদৃশ্যা শুয়ে ঘুমিয়ে পড়েছে, কেক খেয়ে বেশ ঘুম পেয়েছিল, ঘুমিয়ে পড়েছে। আর গল্প মনে হয় কালকে কোথায় ঘুরতে যাবে, কোথায় কি যাবে, কি করা যায়, কি কি সাইড সিন করা যায়, সব সম্বন্ধে মনে হয় রিসার্চ করে যাচ্ছে। বাড়ি থেকে ফ্রাইড রাইস আর চিলি পনির নিয়ে আসা হয়েছিল, সেটা দিয়ে রাতে ডিনারটা সেরে ফেলছি। এবারে ঘুমিয়ে পড়বো। এখন বাজে হচ্ছে 8টা 23। হ্যালো এভরিওয়ান, ভেরি আর্লি গুড মর্নিং ফ্রম বিশাখাপত্তনম। এখন বাজে 5টা 25, জাস্ট নামলাম আমরা ট্রেন থেকে। ট্রেন প্রায় 1 ঘন্টা লেট, 4টা 25-এ এখানে পৌঁছানোর কথা ছিল, 5টা 25-এ নামলাম। যাই হোক, এখান থেকে আমাদের আরেকটা ট্রেন রয়েছে, আমরা এখান থেকে ডাইরেক্টলি যাব আরাকু ভ্যালির উদ্দেশ্যে। তো এখান থেকে যে ট্রেনটা রয়েছে কিরণডুল এক্সপ্রেস, সেই ট্রেনে করে আমরা যাব আরাকু ভ্যালি ভিস্তাদম কোচে করে। তো ট্রেনের টাইম হচ্ছে 6টা 45, এখন অ্যারাউন্ড ওই 1 ঘন্টারও বেশি সময় আছে। তো জাস্ট প্ল্যাটফর্মে বসে ওয়েট করি, দেখে নিই ট্রেনটা এখনও দিয়েছে কিনা। যদি দিয়ে দেয় তো ওই প্ল্যাটফর্মের দিকে চলে যাবো। ওয়ার ইজ মাই ট্রেন অ্যাপে দেখাচ্ছে অ্যারাউন্ড 6 নম্বরের প্ল্যাটফর্মের দিকে দেয়, তো দেখি কত নম্বর প্ল্যাটফর্মে দেয়, সেই ওয়াইজ যেতে হবে। আপাতত অল্প কিছুক্ষণের ওয়েট, তারপর আমরা যাত্রা শুরু করবো আরাকু ভ্যালির উদ্দেশ্যে। সাধারণত লোকেরা ভাইজ্যাক ট্যুর করতে এসে আরাকু ভ্যালি ঘুরতে যায় একদিনের জন্য, কিন্তু আমরা ফার্স্টেই এসে আরাকু ভ্যালি চলে যাচ্ছি, কারণ আমাদের ট্যুর প্ল্যানটা রয়েছে একটু অন্য ধরনের। আমরা আজকে যাব আরাকু, এবং আরাকু থেকে আজকে রাতেই আমরা চলে যাব জগদলপুরের উদ্দেশ্যে। জগদলপুর থেকে ফিরে আমরা আসবো বিশাখাপত্তনমে, সেখানে 2 দিন লাস্টে স্টে করব।
তাই প্ল্যানটা আমরা একটু অন্যরকমভাবে সাজিয়েছি। তাছাড়া আপনারা চাইলে বিশাখাপত্তনম ঘুরতে এসে এখান থেকেও একদিনের জন্য আরাকু ভ্যালি ঘুরে আসতে পারেন। আর ডাইরেক্ট যদি আপনারা আরাকু ভ্যালি ঘুরতে যান সেক্ষেত্রে এই ট্রেনটা কিন্তু ওয়ান অফ দ্য বেস্ট ট্রেন আমি বলবো, কারণ এই ট্রেনটার টাইমটা এমন 4:25 এখানে অ্যারাইভাল টাইম, লেট করে ঢুকলো, অ্যারাউন্ড 1 ঘন্টা লেটে ঢুকলো, তাও কিন্তু আমাদের হাতে সময় রয়েছে 6:45 যেহেতু এখান থেকে ওই ভিস্তাদোম কোচের ট্রেনটার টাইমিং। তো সেই ট্রেনটা ধরতে গেলে আপনারা কিন্তু এই করমন্ডল এক্সপ্রেসে করে আসলেও ডাইরেক্টলি কলকাতা থেকে কিন্তু আরাকু ভ্যালি চলে যেতে পারবেন, অথবা আপনারা এখানে একদিন স্টে করে পরের দিন চাইলেও যেতে পারেন। সাধারণত লোকেরা সেটাই করে এবং আমিও সেটাই বলবো যে আপনাদের সেটা যদি সুবিধা হয় সেটাই করবেন। আমাদেরটা একটু হেক্টিক হয়ে যাবে, কিন্তু যেহেতু আমাদের জগদলপুর যাওয়ার রয়েছে, ওখানে আমরা থাকবো চিত্রকূট ওয়াটারফলসের কাছে এবং আমরা হোটেল অ্যাভেলেবিলিটি পাচ্ছিলাম না এক্স্যাক্টলি, কালকে ডেটে আমরা হোটেলটা পেয়েছি, সেই জন্য আমাদের কালকে যেতেই হচ্ছে ওখানে। তো সেই ওয়াইজ আমরা প্ল্যানটা সাজিয়ে নিয়েছি। আজকে সারাদিনে আমরা আরাকু ভ্যালি ঘুরবো, তারপর ওখান থেকে রাত্রেবেলা ট্রেন ধরে চলে যাবো জগদলপুরের উদ্দেশ্যে। এছাড়াও আরও বেশ কিছু ট্রেন আছে, ট্রেনের লিস্টগুলো আমি দিয়ে দিলাম, যেগুলো কিন্তু আর্লি মর্নিংয়ে এখানে বিশাখাপত্তনম পৌঁছে যায়। আমি এই আরাকু ভ্যালি ট্রেন ধরার জন্য বলছি না, আমি বলছি এই ট্রেনগুলোতে করে আসলে আপনারা সকাল সকাল পৌঁছে যেতে পারবেন বিশাখাপত্তনমে। সারাদিন আপনারা হাতে পাবেন, এই পুরো দিনটাতে আপনারা একটা ট্যুর করে নিতে পারবেন ভাইজ্যাগের। সকাল 6:10 মতো বাজে, ট্রেন অলরেডি প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আজকে দিয়েছে প্ল্যাটফর্ম নাম্বার 8-এ। তো আমরা অলরেডি ট্রেনের এখানে চলে এসেছি, ট্রেনে উঠেও গেছি, আমাদের সিট পেয়ে গেছি। এখানে দুটো বিস্তৃতম কোচ আছে, EV1 EV2, আমাদের পড়েছে EV1-এ, আর এরপরে রয়েছে EV2। EV2টা একদম লাস্টের কোচ, ওখান থেকে পেছনের দিকের যে পোর্শনটা, ওই পোর্শন থেকে 180 ডিগ্রি পুরো ভিউ পাওয়া যায়, একটু পরে গিয়ে দেখাচ্ছি আমি আপনাদেরকে। আর তাছাড়াও এই বিস্তৃতম কোচটা যে সিটগুলো দেখতে পাচ্ছেন এরকম 180 ডিগ্রি ঘুরে যাচ্ছে, জানলার দিকে একদম ঘুরিয়ে নেওয়া যাচ্ছে। আর সিটগুলো কিছুটা আমি বলবো ওই বন্দে ভারত ট্রেনের মতো, অতটা ইয়ে নয় কিন্তু অনেকটাই বন্দে ভারত ট্রেনের মতো, আর পুরোটা 180 ডিগ্রি ঘুরে যাচ্ছে। টয়লেট চেক করতে এলাম, টয়লেটটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে, তবে একটু বেশ ছোট মনে হলো। ছটা 45-এ ট্রেন ছাড়ার কথা, যদিও 6:56 হয়ে গেছে, এখনো ট্রেন ছাড়েনি, হয়তো 1-2 মিনিটের মধ্যেই ছাড়বে, দেখা যাক কখন ছাড়ে। এই ট্রেনে করে এখান থেকে যদি বোরাগুয়ালি পর্যন্ত যান তাহলে মাঝে পড়বে 8টা স্টেশন, টাইম লাগবে অ্যারাউন্ড 3 ঘন্টার মতো। এখানে ছাড়ার কথা 6:45-এ, আর বোরাগুয়ালিতে টাইম হচ্ছে 9:40। আর যদি আপনি আরাকু পর্যন্ত যান সেক্ষেত্রে 10টা স্টেশন মাঝখানে পড়ে আর 10:50 মতো টাইম লাগে। তো মোটামুটি আরাকু পর্যন্ত যেতে গেলে 4 ঘন্টা লাগবে, আর বোরাগুয়ালিতে নেমে গেলে 3 ঘন্টা লাগে ম্যাক্সিমাম। বোরাগুয়ালিতে নেমে যায় আর ওখান থেকে নেমেই সাইট সিইং করতে করতে ডাইরেক্ট আরাকু পর্যন্ত চলে যায়। 7:17 বাজে ট্রেন ছেড়ে দিল, মানে প্রায় আধ ঘন্টা লেট। দেখা যাক ডেস্টিনেশনে কতক্ষণে পৌঁছাই আমরা। ব্রেকফাস্ট পাওয়া যাচ্ছে, ইডলি বড়া। এই স্টেশনটা ফার্স্ট স্টেশন, 1 মিনিট মতো স্টপেজ দিল। নাম উচ্চারণ করতে গিয়ে আমার দাঁত ভেঙে যাচ্ছে, মারি পালে, যা ঠিক উচ্চারণ করলাম কিনা জানি না। ট্রেন স্টার্ট হওয়ার হার্ডলি 5 থেকে 10 মিনিট টাইম লাগলো, তার মধ্যেই ফার্স্ট স্টপেজ পৌঁছে গেছে। দেখি এবার নেক্সট স্টপেজ কতক্ষণ টাইম লাগে। নেক্সট স্টপেজটা মনে হয় একটু বেশিক্ষণ টাইম লাগে। খাবারের ট্রে এই সিটের এই সাইড থেকে বের করা যায়, বন্দে ভারত ট্রেনের মতনই। আর এখানে ইডলিটা আমরা অর্ডার করলাম, ইডলি আর বড়া। ট্রেনের মধ্যে এই ইডলি বড়া সার্ভ করছে, যদিও ফ্রি অফ কস্ট নয়, এটা 50 টাকা নিল আমাদের, 2টো ইডলি 2টো বড়া। এছাড়াও জল কিন্তু পাওয়া যাচ্ছে, জল টাইম দিয়ে যাচ্ছে, সেটাও ফ্রি অফ কস্ট নয়, চার্জেবল বেসিসে। 7:45 বাজে, ট্রেনটা ছেড়েছিল 7:17-র দিকে। পেন্ডুটি স্টেশনে আমরা পৌঁছালাম, এটা 3rd স্টেশন। স্টেশনগুলো এত তাড়াতাড়ি আসছে যে কি বলবো। সেকেন্ড স্টেশন মানে সিমলাচলম যে স্টেশনটা রয়েছে সেটা আমরা যখন খাওয়া দাওয়া করছিলাম তখনই অলরেডি ক্রস করে গেছে, আমরা খেয়াল করিনি। যখন ক্রস করছে তখন দেখলাম আরেকটা স্টেশন পেরিয়ে গেল। দেখতে দেখতে আরেকটা স্টেশন চলে এলো, কোট্টা ভালাসা জাংশন। প্রত্যেকটা স্টেশনে ওই 2 মিনিট করে স্টপেজ দিচ্ছে, আর স্টেশনগুলো খুব কাছে গেছে।
আরাকু ভ্যালি যাওয়ার পথে রয়েছে কিন্তু প্রচুর টানেল এবং প্রচুর আয়রন ব্রিজ। বোড্ডাভাড়া স্টেশনের পর থেকে এই টানেলগুলো স্টার্ট হচ্ছে, আর এই যাত্রাপথে প্রায় 58টা টানেল রয়েছে, 84টা ব্রিজ রয়েছে বিশাখাপত্তনম থেকে আরাকু পর্যন্ত। এটা গেল চিমডিপল্লি। বোরা গুহালুর আগে এই স্টেশনটাই কিন্তু লাস্ট স্টেশন। এখান থেকে আর ওই 8-9 কিলোমিটার মতো ডিস্টেন্স, তারপরে আমরা চলে আসবো বোরা গুহালুতে। আর যদি আরাকু যান তো সেখানে আরও 2টো স্টেশন মাঝখানে পড়বে, তারপরে পড়বে আরাকু। 10টা বাজে আমরা পৌঁছে গেলাম বোরা গুহালুতে। 9:45 শিডিউল টাইম ছিল, যদিও 15 মিনিট লেটে, কিন্তু ছেড়েছিল প্রায় আধ ঘন্টা লেটে, তাও তাড়াতাড়ি ঢুকিয়ে দিল। যাই এখন বাইরে যাই, দেখি কি অ্যারেঞ্জমেন্টস রয়েছে। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। আগামী পর্বে থাকবে আমাদের আরাকু ভ্রমণের সমস্ত ডিটেলস, কিভাবে আমরা ঘুরেছিলাম, গাড়ির কত কি খরচা লেগেছিল, এছাড়াও কি কি জায়গা আমরা ঘুরেছিলাম, কতক্ষণ সময় লেগেছিল, সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন আগামী ভিডিওতে। তো সেই ভিডিও আপনারা দেখতে কিন্তু ভুলবেন না।